নমস্কার, কেমন আছেন সবাই? আজকে বৃষ্টিমুখর সকালে আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। সিম্পল লাইফ উইথ সুতনয়া চ্যানেল থেকে আমি সুতপা আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে সোমবার দিন সকালবেলা প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। গতকাল ভোর থেকে প্রায় 4টা থেকে বৃষ্টি হচ্ছে এবং বৃষ্টিটা যেটাকে বলে হেভি রেনফল সেই রকম। তো বৃষ্টি হলেও কি হবে, ওদের তো ছুটি নেই, মানে ওদের রেনি ডে বলে কিছুই নেই। তো সেই জন্য আমাদেরও রেনি ডে বলে নেই, মানে আমাদেরকে ওদেরকে ডিউটি বের করার জন্য আমাদেরকেও রেডি হতে হবে সকাল সকাল। তো তাই সকাল সকাল ভাত, ডাল, আলু ভাতে পটল ভাজা বসিয়ে দিয়েছি। আর পটলটা ভাজবো, পটলগুলো বেশ সুন্দর ছোট ছোট নরম নরম। তো এটাকে নুন হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি। আর ওদিকে ভাত, ডাল, আলু ভাতে বসিয়ে দিয়েছি। তো ভাত, ডাল, আলু ভাতেটা যেহেতু বোনরাও এসছে, তো একটু বেশি করেই বসালাম সকালে টিফিনে। ওটাও আমরা খেয়ে নেব। আর বাবা মায়ের জন্য রুটি করব। তো এখানে দেখুন চাটাও করে নিচ্ছি। আর সকালবেলা তো আমরা গ্রিন টি খাই, গ্রিন টি হবে। তো হাজবেন্ড খেয়ে দিয়ে বেরিয়ে গেছে, মেয়েকেও খাইয়ে দিয়েছি। তা এখন ওর দাদুর আনা ড্রেসগুলো পরে ট্রায়াল দিচ্ছে, তার ফটোশ্যুট হচ্ছে। তো তার ঠাকুমা দাদু হচ্ছে এই ড্রেসগুলো এনেছে, একটা গোলাপি রঙের লেহেঙ্গা, আর একটা হচ্ছে হলুদ রঙের ব্রাসো শাড়ি, আর একটা তার জন্য একটা ফ্রক এনেছেন। এই যে সে সাজছে। তো সাজার থেকেও তার নাচটা বেশি হচ্ছে, মানে যে প্রপার তাকে একটু ভালো করে সাজাবো সেরকম সুযোগ নেই। তো সবার মা বাবার রুটি খাওয়া হয়ে গেছে, আমাদেরও ওই অল্প টিফিন ভাত খাওয়া হয়ে গেছে। খাওয়া হয়ে যাওয়ার পরে সবাই স্নান টান করে নিয়ে মা বসিয়ে দিয়েছেন খিচুড়ি। তো আজকে যেহেতু বৃষ্টির দিন তাই খিচুড়ি হচ্ছে, মসুর ডালের খিচুড়ি, পেঁয়াজ, জিরে, তেজপাতা ফোড়ন দিয়ে। আর হচ্ছে পাহাড়ি কুঁদরি ভাজা, আর হবে ইলিশ মাছ ভাজা, আর পাঁপড় ভাজা। আর চাটনি তো মানে আচার তো আছেই, আমের আচার। তো এইটাই হবে। আর খিচুড়িতে পড়বে আলু আর গাজর। তো মা রান্না করছেন আর আমি এদিক থেকে ভিডিও শ্যুট করছি। তো মায়ের এখানে খিচুড়ি রান্না কমপ্লিট, আমি মেয়েকে খাওয়াতে বসে যাব, আর আমার হাজবেন্ড আসলে আমরা সবাই খাবো। তো আজকে আসতে একটু দেরিও হবে, কারণ ও যে গ্যাসের কানেকশানের কথা বলেছিলাম, ও সেখানে ডকুমেন্টস জমা দিয়ে তারপরে আসবে। প্রায় 2:30 3টের কাছাকাছি বেজে যাবে। তো এখন মেয়ের কিছু এটা থালাটা রেডি করে দিচ্ছে মা। কুঁদরি ভাজা, ইলিশ মাছ ভাজা, ঘি আর একটু লেবু। তো হাজব্যান্ড ডিউটি থেকে ফিরে আসার সময় মাগুর মাছ নিয়ে এসছে। এখানে মাগুর মাছ হচ্ছে 1000 টাকা করে কেজি, প্রচুর দাম মাগুর মাছের। তো আমরা এখন সবাই বসে পড়েছি খেতে। এই যে পাঁপড় ভাজা আর এই যে আমের মোরব্বা। তো বাবা মা তো নিচে বসতে পারেন না, ওনারা চেয়ার টেবিলে বসেছেন, আর আমরা 3জনে নিচে বসেছি।
বৃষ্টির দিনে এরকম একটা খাওয়া দাওয়ার পরে লম্বা ঘুম দিতে হবে, তবে মেয়ে কতটা সহযোগিতা করবে সেটাই হচ্ছে ব্যাপার। তো গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন হচ্ছে সন্ধ্যাবেলা। এখন সন্ধ্যা প্রায় 7টা বাজে, 7:10-15 হবে। আমরা সব মুড়ি টুড়ি খেয়ে চাটা খেতে বসে গেছি। তো এখানে চা খাওয়া হচ্ছে। তো সন্ধ্যাবেলা তো লিকার চা করি, তো সেটাই খাওয়া হচ্ছে। ভালো খেলাম বাবা, মুড়িও খেলাম সুন্দর। তো ওখানে টিফিন করার পরে মেয়েকে ড্রেস ট্রেস পরানোর পরে আমি একবার বাজার গেছিলাম সকালবেলা। তো হাজব্যান্ডকে বলেছিলাম সব কিছু আনার জন্য, কিন্তু ওর উপর চাপটা হয়ে যায় বলে আমি একটু গেছিলাম, বৃষ্টি থেমেছিল বলে। তো দুধ নিয়ে এসেছিলাম, মা বাবারা রুটি রাত্রে দুধ দিয়ে খান। আর আমাদের এখানে কুঁদরি আলু পোস্ত করছি। তো কুঁদরি আলু পোস্ত আর ওনাদের হচ্ছে দুধ আছে। দুধ সবটাই, আমিও দুধ দিয়ে ভাত খেতে পছন্দ করি, মেয়েকেও একটু খাইয়ে দেবো। আমার হাজব্যান্ড পছন্দ করে না, ওর জন্য সকালে ডাল একটু তোলা আছে, ও সেইটা খাবে। আর একটু তিলের বড়া করব। তো দুধটা গরম করে নিচ্ছি ভালো করে। আর এখানে দেখুন কুঁদরি আলু পোস্তটায় জল দিয়ে দিয়েছি। এটা হচ্ছে পোস্ত বাটা, আর এই যে তিলের বাটা, আর এটা হচ্ছে পোস্ত বাটা। তো আটাটাও মাখা হয়ে গেছে, আর আলুটা আরেকটু সেদ্ধ হবে। তো এটাকে সেদ্ধ হলে তারপরে ওটায় বাটনাটা দেব। তো রাত্রে এই হচ্ছে আমাদের খাওয়ার দাওয়ার, খুব সিম্পল লাইট। তো আমি তো রুটি বানাতে পারি না, তাই মা এসছেন রুটি বানাতে। আমি আটাটা মেখে দিয়ে গেছিলাম, তো মা রুটিটা বানিয়ে নিচ্ছেন। মেয়ে তার পিসির সঙ্গে খেলছে, ওই রুটির একটা খণ্ড নিয়ে রুটি বানাচ্ছে, পরোটা বানাচ্ছে, লুচি বানাচ্ছে। আর এখন প্রায় বাজে 8:50-50 এরকম। তো আমার এই ভিডিওটা যারা নিউ ভিউয়ার্স দেখছেন তাদের কাছে একান্ত অনুরোধ, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের সহযোগিতা ছাড়া আমার এগিয়ে যাওয়া সম্ভব নয়। তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে দেবেন, যাতে যে কোনো ভিডিও আপলোড করলে নোটিফিকেশান চলে যায়। তো আজকে এই পর্যন্তই। তো আবার একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সাথে হাজির হব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি।